আসসালামু আলাইকুম। আমি ডাক্তার এইচ.এম. মাহমুদ হারুন। আমি একজন মনোরোগ ও মাদকাসক্ত বিশেষজ্ঞ। আমি আবাসিক সাইকিয়াট্রিস্ট হিসেবে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ঢাকায় কর্মরত আছি। পাশাপাশি আমি একজন কনসালটেন্ট সাইকিয়াট্রিস্ট এবং সাইকোথেরাপিস্ট হিসেবে ইবনে সিনা ডায়াগনস্টিক অ্যান্ড ইমেজিং সেন্টারে ধানমন্ডি ঢাকায় নিয়মিত রোগী দেখি। আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো হেঁচকি ওঠা বা হেঁচকি উঠে। অনেকে বলে যে আমি টেনশনে পড়লে বা ভয় পাইলে হেঁচকি উঠি, বা অনেকে বলতে পারে যে আমি হেঁচকি উঠতেছে এখন, আমার কথা নিশ্চয়ই কেউ মনে করছে। তো এটার বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং তার চিকিৎসা, এই বিষয় নিয়ে আমি আজকে আলাপ করব। প্রথমে আমাদের জানা উচিত হেঁচকিটা কেন ওঠে। হেঁচকিটা ওঠে কারণ হলো আমাদের অনেকগুলো মেকানিজম আছে। এর মধ্যে সহজ ভাষায় বলতে গেলে আমাদের ডায়াফ্রামের নিচে বাতাস জমে যায়, তখন যে নার্ভগুলো স্টিমুলেট হয় এবং তারপর থেকে অটোমেটিক হেঁচকি উঠতে থাকে। বা হেঁচকি ওঠা শুরু হলে আমরা দেখতে পাই যে বাচ্চাদের ক্ষেত্রে তাদের আমরা বলি যে পিঠে নিয়ে তার পেটের বাতাসটা বের করে দিতে। বড়দের ক্ষেত্রে কী করি, পিঠ চাপড়ায় বা বলি যে আপনি এক গ্লাস পানি খান। তারপরেও তার দেখা যায় অনেক সময় হেঁচকি কমে না। হেঁচকি ওঠার প্রবণতা কাদের বেশি থাকে? যারা টেনশন বেশি ভুগে বা অস্থিরতায় বেশি ভুগে, দেখা যাচ্ছে কোনো কিছু পারফরমেন্স অ্যাংজাইটি, কোনো কিছু নিয়ে স্টেজে পারফর্ম করবে বা বসের সামনে গিয়ে সেমিনার বা কোনো কিছুতে প্রেজেন্ট করবে, বা ক্লাসে শিক্ষকের সামনে একটা অ্যাসাইনমেন্ট প্রেজেন্ট করবে, তখন দেখা যাচ্ছে তার টেনশন অস্থিরতা বেড়ে গেছে এবং হেঁচকি ওঠা শুরু হচ্ছে। তার নার্ভটা স্টিমুলেট হয়ে গেছে, সেখান থেকে তার হেঁচকি ওঠা শুরু হচ্ছে। তো এই ধরনের রোগীদের ক্ষেত্রে প্রথমে আমরা যদি দেখি যে তার পারফরমেন্স অ্যাংজাইটি বা সোশ্যাল অ্যাংজাইটি হচ্ছে, যে কোন কোন সিচুয়েশনে তার এগুলো হচ্ছে, সেই সিচুয়েশনগুলোকে সে কীভাবে হ্যান্ডেল করবে। আমরা ওষুধের ব্যবহার করি, পাশাপাশি তাকে কিছু কাউন্সেলিং বা সাইকোথেরাপি দিই, যে এই সিচুয়েশনগুলোকে সে কীভাবে হ্যান্ডেল করবে, কিভাবে এখান থেকে বের হয়ে আসবে। যে প্রথমেই আপনি লম্বা একটা নিঃশ্বাস নিন, আপনি রিল্যাক্স হয়ে যান। আমরা বলি রিল্যাক্সেশন বা মেডিটেশন বা যোগব্যায়াম। ইউটিউবে আপনারা সার্চ দিলে রিল্যাক্সেশন মেডিটেশন লিখে অনেকগুলো সুন্দর সুন্দর রিল্যাক্সেশন পাবেন, সেগুলো প্র্যাকটিস করতে পারেন। এটা মূলত ব্রিদিং এক্সারসাইজ। এটা নাক দিয়ে ধীরে ধীরে নিঃশ্বাস নিই এবং ধীরে ধীরে মুখ দিয়ে ছাড়ি। এটা অনেক বড় একটা বিষয়, এটা অনেকটা সাইকেল চালানো শেখার মতো। একদিন হবে না, আপনার নিয়মিত প্র্যাকটিস করতে হবে। আমার ইচ্ছা আছে রিল্যাক্সেশন বা মেডিটেশন নিয়ে পরবর্তীতে একটি আলাদা ভিডিও করে আপনাদের ডিটেলস স্টেপগুলো আমি শেখাবো। তো সেটা আমরা করতে পারি যে রিল্যাক্সেশন বা শ্বাসের ব্যায়াম, এটা করলে আমার শরীরের সব মাসেল এবং সব কিছু রিল্যাক্স হয়ে যাচ্ছে। আমাদের ডায়াফ্রাম যে পেটে লাংসের নিচে থাকে সেটা রিল্যাক্স হয়ে যাচ্ছে এবং পরে দেখা যাচ্ছে হেঁচকি ওঠার প্রবণতা বা পরিমাণ কমে যাচ্ছে। এছাড়া আমরা বললাম যে কিছু ওষুধ আমরা ব্যবহার করি, সেটা হতে পারে বিটা ব্লকার বা ডমপেডিডন বা এই ধরনের কিছু মাসেল রিল্যাক্সেন্ট ওষুধ, এগুলো ব্যবহার করতে পারি। সেটা রোগীর অবস্থা বুঝে কার ওষুধ লাগবে বা কার ওষুধ লাগবে না সেটা আমরা নির্ধারণ করি রোগীর অবস্থা এবং তীব্রতা, রোগের তীব্রতা। তো হেঁচকি ওঠা কিন্তু এটা যে আমি হেঁচকি তুলতেছি মানে যে আমাকে কেউ স্মরণ করছে, এটা কিন্তু নিতান্ত কুসংস্কার। এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আপনি হেঁচকি উঠছে, প্রথমে আমরা দেখি তার অন্য কোনো শারীরিক রোগ আছে কিনা, কোনো শারীরিক রোগের কারণে তার হেঁচকি উঠছে কিনা, বা শারীরিক রোগ যখন থাকে না তখন বুঝতে পারি যে মানসিক রোগের কারণেই এটা হচ্ছে, বা মানসিক টেনশন বা অস্থিরতা বা এগুলো থেকেই তার কিন্তু এই হেঁচকি ওঠার প্রবণতা হচ্ছে। তো আমরা যখন টেনশন বা অস্থিরতা, তার এই অ্যাংজাইটি ফিলিংটাকে যখন দূর করে দিতে পারি এবং তাকে কিছু কাউন্সেলিং উপদেশ বা সাইকোথেরাপি দিই যে এই সিচুয়েশনগুলোকে সে কীভাবে ট্যাকেল দিবে, তাহলে কিন্তু সে সহজেই এই হেঁচকি ওঠার অভ্যাস থেকে বা হেঁচকি থেকে বা হিকাপ ইংরেজিতে বলতে গেলে সেখান থেকে মুক্তি পেতে পারে। সুতরাং আপনারা কেউ ভুক্তভোগী হলে বা আপনাদের আশেপাশে বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন কেউ ভুক্তভোগী হলে দেরি না করে দ্রুত কোনো মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। ধন্যবাদ সবাইকে।